আসসালামু আলাইকুম, স্মার্টিজো থেকে রাসেল বলছি। আজকে আমরা রিভিউ করতে চাচ্ছি হুয়াই P20 Pro। হুয়াই P20 Pro যেটা 6GB 128GB ভেরিয়েন্টে বেরোইছে, 6GB র্যাম 128GB রোম। আজকে আমরা দেখব হুয়াই P20 Proর ব্লু কালার প্রোডাক্টটা, গ্লোবাল প্রোডাক্ট আমাদের কাছে এসেছে। আমরা আরও আগে থেকেই সেল করেছি হুয়াই P20 Pro। আজকে আমরা P20 Proর টোটাল কনফিগারেশন, ক্যামেরা এবং P20 Proর ক্যামেরার সাথে আইফোনের ক্যামেরাটা একটু মিলিয়ে দেখব এবং P20 Pro iPhone 10 একসাথে রেখে দেখার চেষ্টা করব। আমাদের কাছে S9 প্লাসও আছে অল্প। এখন P20 Pro আমরা খুলি, দেখি প্রোডাক্টটাতে আসলে কী আছে, কেমন করেছে। এটা বাংলাদেশে আমি এই পর্যন্ত ব্লু কালার অ্যান্ড ব্ল্যাক কালারটাই পেয়েছি। তার মধ্যে ব্লু কালারটাই দেখতে সবচেয়ে সুন্দর, সেজন্য চিন্তা করলাম যে ব্লু কালারটা দিয়ে রিভিউ করি। হুয়াই P20 Pro। এটার মূল জিনিসটা হলো পেছনের ক্যামেরাটা করেছে তিনটা ক্যামেরা, ট্রিপল ক্যামেরা, যেটা বিশ্বের সর্বপ্রথম তিনটা ক্যামেরা নিয়ে আসছে পেছনে হুয়াই। এখানে তিনটা ক্যামেরার মধ্যে আমরা ক্যামেরা রিভিউতে পড়ে যাই, আগে একটু প্রোডাক্টটা দেখি। খুবই গুড লুকিং, ব্লু কালারটা খুবই সুন্দর। ক্যামেরারটা করেছে অনেকটা আইফোন এক্সের মতো। আমরা যদি আইফোন এক্সের সাথে মিলিয়ে দেখি, আপনারা লুকিং দুইটা দেখতে পারতেছেন। আইফোন এক্স লুকিং বেটার নাকি P20 Pro বেটার, দুইটা যদি আমরা একসাথে রাখি তাও দেখতে পারেন হুইচ ইজ বেটার। আইফোন 10টাও আমরা অন করি, সামনের ডিসপ্লে দেখব, দুইটা প্রোডাক্টই অন হোক। আমরা এর মধ্যে দিয়ে দেখে নিচ্ছি অ্যাক্সেসরিজগুলো কি দিল। এখানে অ্যাক্সেসরিজ দিয়েছে P20 Proর সাথে সিম্পল একটা সিলিকন কভার যেটা স্মুথ, ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি কার্ড, যেহেতু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বাংলাদেশে আসে নাই এখনও, সেক্ষেত্রে এটা বাংলাদেশে হুয়াই P20 Proর ওয়ারেন্টি ক্লেম করা যাবে না। আর বাংলাদেশের অথরাইজড শোরুমে যারা হুয়াই অফিসিয়াল প্রোডাক্ট সেল করে সেখানে আসার সম্ভাবনাও নাই, কারণ এটা অথরাইজড প্রোডাক্টের দাম অনেক বেশি পড়ে যাবে। যেমন শাওমি, হুয়াই ওরা ম্যাট 10 Proটাও বাংলাদেশে অথরাইজড এনেছিল কিন্তু সেল করতে পারেনি, সেজন্য। এখানে আছে চার্জার, যেটা সুপার চার্জিং হবে, যেটা স্যামসাংয়ে বলা হয় ফাস্ট চার্জিং, ওয়ানপ্লাসে বলা হয় ড্যাশ চার্জিং, সেটাই এরা ইউজ করছে এখন, সুপার চার্জিং, 45 মিনিটে ফুল চার্জ হবে। আছে একটা টাইপ সি ক্যাবল এবং হেডফোন। এখানে হুয়াই এই হেডফোনে করেছে টাইপ সি হেডফোন। এবং আপনার যদি সাধারণ হেডফোন থাকে 3.5mm জ্যাকের, সেটাও আপনি চালাতে পারবেন। এই যে এখানে আছে একটা কনভার্টার, আইফোনের সাথে যেমন কনভার্টার দিয়ে যায়, টাইপ সি থেকে 3.5mm জ্যাকের কনভার্টার। তাহলে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখলাম, সুপার চার্জার, কেবল, কনভার্টার এবং হেডফোন, টাইপ সি হেডফোন। দেন আমরা এখন ফোন রিভিউতে চলে যাই। ফোন রিভিউতে আমরা দেখাবো আমরা সেটিংটা করে নিই। ওয়াইফাইটা সেটিং করতে হবে।
দেন আমরা ক্যামেরাটা একটু দেখার জন্যই সেটিংটা করতেছি, এবং আপনি দেখতেছেন খুবই সুন্দর লুকিং। এখানে হোম বাটনে একটু কালার দিয়েছে, রেড কালার। এটা ভলিউম আপ ডাউন বাটন, টাইপ সি পোর্ট। P20 Pro ওরা ডুয়েল স্পিকার ইউজ করেছে, যেটার জন্য স্টোরেজ সাউন্ডটা হবে। এখানে সিম, ডুয়েল সিম আছে সাথে। এটা যেটা দিয়ে আপনারা এসি বা টিভির রিমোট কন্ট্রোলার হিসেবে ইউজ করতে পারবেন। ইনফ্রারেডটা, নয়েজ ক্যান্সেলেশন। সামনের ডিসপ্লেটা নোজ ডিসপ্লে, নোজ, যেটা হলো আইফোন 10-এর মতো। আমরা যদি আইফোন 10-এর ডিসপ্লেটা দেখি, আইফোন 10 এবং P20 Pro দুইটার ডিসপ্লে যদি আমরা একসাথে দেখি, তাহলে এখানে দেখতে পারতেছি আইফোন 10-এর ফুল ডিসপ্লেটা যদি সাদা করি তাহলে দেখা যাবে এই যে দুইটাই নোজ। আইফোন 10-এর নোজটা একটু বড়, সেখানে সামনের নোজের এখানে যে স্পিকারটা দিয়েছে সে কারণে বড় হয়ে গেছে, বাট P20 Pro নোজটা অনেক ছোট। দেন আমরা একটু ক্যামেরাতে যাই। স্কিপ করে দিয়ে যেতে হবে, নাও স্কিপ, এগ্রি, ওকে। লোডিং হচ্ছে। যেহেতু এটা ক্যামেরা ফোন, ক্যামেরার জন্যই স্পেশালি এটা এত সুনাম করছে, সেজন্য আমরা ক্যামেরাটা দেখব। এটা পেছনে ক্যামেরা দেওয়া আছে 68 মেগাপিক্সেল, স্টার্টেড 68 মেগাপিক্সেল। এখানে 40 মেগাপিক্সেল একটা ক্যামেরা, আর একটা ক্যামেরা 20 মেগাপিক্সেল, 20, 14, 16। দেন আরেকটা থার্ড ক্যামেরাটা হলো 8 মেগাপিক্সেল এবং ডুয়েল টোন ফ্ল্যাশ দিয়েছে এটাতে, খুবই সুন্দর লুকিং। আমরা এখন ক্যামেরাটা দেখব, আসলে ক্যামেরাটা কত সুন্দর। ওকে, নেক্সট, অ্যালাউ। আমরা যদি একটা সাবজেক্টকে এখানে করি, সাবজেক্ট ধরলাম আইফোন 10-এর এটা বক্সটা। এখানে একটা বিশেষ ব্যাপার যেটা, সেটা হলো এটা 5x পর্যন্ত জুম দিয়েছে পেছনের ক্যামেরায়, 5x, আপ টু 5x। এখানে ফটো মোডে যদি আমরা একটা ছবি ফটো তুলি, সেক্ষেত্রে দেখা যাবে ফটো তুললাম, আসলে খুবই ভালো ফটো আসে। এবং আমি যদি এটাকে খুব জুম করি, তাও কিন্তু ফটোটা সেই তেমনই রয়ে গেছে, ফাটছে না। দেন আমরা এখানে পোর্ট্রেট মোডটা যদি ইউজ করি, পেছনের ক্যামেরার পোর্ট্রেট মোডে আমি যদি এই হেডফোনটা তো হচ্ছে না ঠিক মতো, সেখানে আমি ব্ল্যাক কালার S9 প্লাসের বক্সটাকে যদি দেন একটা পোর্ট্রেট মোডে ছবি তুলে দেখি কেমন হলো। খুব কাছে থেকে হয়ে যায় মেবি, সেজন্য হচ্ছে না। এটা খুব কাছে থেকে পোর্ট্রেট নেওয়ার কথা। হ্যাঁ, আমরা যদি হাতটা দিয়ে দেখি, আশেপাশে সব কিন্তু ব্লার হয়ে গেছে, শুধুমাত্র হাতটাই খুব ক্লিয়ার আছে এবং খুবই ভালো ক্যামেরা এখানে আছে। আপনি অ্যাপারচার কন্ট্রোল করেও ছবি তুলতে পারবেন, অ্যাপারচার মোডটা আছে। হ্যাঁ, অ্যাপারচার কমানো বাড়ানো যায়, নাইট মোড, পোর্ট্রেট মোড, ফটো, ভিডিও, প্রো, মোর অপশনে অনেক অপশন আছে। ওই P20 Proতে ক্যামেরাতে অনেক বেশি অপশন। শুধু ক্যামেরা নিয়ে হয়তো বা আরেকদিন আলাপ করব। আর এখন আমরা সামনের ক্যামেরাটা দেখি, সামনের ক্যামেরাতে আসলে P20 Pro কেমন করেছে। ফটো মোড, এটাতে 5x যে জুমটা, সেটা অনেক ভালো। সামনের ক্যামেরাতে আসলে আমরা সবাই আছি, যারা আমরা ক্যামেরার পেছনে আছি তারাও আছি। খুবই সুন্দর একটা ফটো তুলে আমরা। হ্যাঁ, আপনি চাইলে মিরর অন অর মিরর অফ করে নিতে পারেন। মিরর অফ নেবেন নাকি অন নেবেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। ক্যামেরাতে গিয়ে দেখি আমরা পিকচারটা আসলে কেমন হলো। খুবই সুন্দর পিকচার হয়েছে। আমার ছোট ভাই রাজু
এবং মামুন খুবই সুন্দর পিকচার এসেছে। আসলেই P20 Pro ক্যামেরার জন্য একটা বেস্ট ফোন এই পর্যন্ত আমার দেখা। আমরা আইফোন X এর ক্যামেরার সাথে একটু কম্প্যারিজন করব, আপনাদের একটু সময় নেব কম্প্যারিজন করতে। হয়তো আমরা আমাদের ভিডিও লেন্থগুলো একটু বেশি বড় হয়ে যায়, আসলে ডিটেলস আলাপ করতে গেলে একটু বড় হয়ে যায়। আমরা চাচ্ছি যত ছোটোর মধ্যে পারা যায় ভিডিওটা করতে, যত অল্প সময়ে পারা যায়, কিন্তু আসলে অল্প সময় তো আর বেশি কথা বলা যায় না, সেজন্য হয়তো বা ভিডিও লেন্থ বড় হয়ে যায়, এটা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা Huawei P20 Pro এবং iPhone X দুইটা দিয়েই যদি আমি সেম দিকে করি, দেখেন P20 Pro লুকিং বেটার। হ্যাঁ, আমি যদি P20 Proতে আমি কোনো ফোকাস করি নাই, এটাতে iPhone X ফোকাস করছি, দুইটা ফোকাস করলাম, দুইটা থেকে P20 Proটাই বেটার। আর আমি যদি সামনের ক্যামেরাটা দেখি, আমি কিছু বলবো না, আপনারাই দেখে নেন কোনটা বেটার। দুইটাতে ফোকাস করলাম, আপনারা দেখে নিতে পারেন কোনটা বেটার। এই পর্যন্ত আমার মনে হয় P20 Pro বেটার iPhone X থেকেও। আর এটা ডিসপ্লে যেমন iPhone X এর মতো করেছে, সামনে নোজটা আরও ছোট দিয়েছে, সুন্দর হয়েছে এজন্য দেখতে। পেছনটাও কিন্তু iPhone X এর মতো করেছে। এখানে এক্সট্রা যে জিনিসটা আছে সেটা হলো, এখানে তিনটা ক্যামেরা, iPhone X দুইটা ক্যামেরা, এখানে তিনটা ক্যামেরা। iPhone X এ মাঝখানে এলইডিটা ফ্ল্যাশটা দিয়েছে, এটা দিয়েছে নিচে। ওভারঅল P20 Pro ইজ বেটার, একটা ভালো ডিভাইস, এবং এটাতে ডুয়েল সিম আপনার মেমোরি ইউজ করার অপশনটাও আছে। এটাতে প্রসেসর যেটা ইউজ করেছে 6.1 ইঞ্চ ডিসপ্লে, প্রসেসর ইউজ করেছে হাই সিলিকন, যেটা হুয়াই সব সময় করে, নিজেদের প্রসেসর ইউজ করে, সেটাতে সেজন্য তারা হাই সিলিকন প্রসেসর ইউজ করছে, হাই সিলিকন 917 অক্টাকোর 4x2.4 GHz কর্টেক্স 128 6GB 6GB র্যাম 128GB রোম। সবচেয়ে বড় ব্যাপার যেটা হলো এটার ব্যাটারি পারফরমেন্স। ব্যাটারি আপনাকে খুবই বেশি সময় ধরে আপনি এটার পারফরমেন্স উপভোগ করতে পারবেন, কারণ 4000 mAh ব্যাটারি আছে এবং 6GB র্যাম আছে, এবং আপনার ডিসপ্লেটাও খুবই শার্প, খুবই সুন্দর, খুব ফাস্ট, ফেস আনলক থেকে শুরু করে সব কিছুই আছে। আশা করি একটা ভালো ডিভাইস, যদি দামি ডিভাইস কেনার কথা চিন্তা করেন, তাহলে Huawei P20 Pro ইজ বেটার চয়েস। থ্যাংক ইউ, আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম আরও কম্প্যারিজন নিয়ে আসবো হয়তোবা, এবং ক্যামেরার ডিটেলস কম্প্যারিজন নিয়ে আসবো S9 প্লাসের সাথে বা অন্য কিছুর সাথে, যেহেতু আমাদের কাছে ডিভাইসগুলো আছে। আর আশা করি আমাদেরকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমাদের Smartizo চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের Smartizo শপের ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আশা করি আমাদের সাথে থাকবেন, যেমন থেকেছেন Smartizo পেজের সাথে, Smartizo ফেসবুক আইডির সাথে, তেমন আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।